17,000 আমি 18 করে দিচ্ছি, মানে শুক্রে 20 আমি 18, মানে বাড়ি না দিলে তো আবার হয় না। ওই ওরা হোম দাম দিবেন, নাহলে 18 রুটা লই পারতা। এটা তো আমি 16,000 কই দিই। নাহলে এটা 18,000 লই পারতা। আসসালামু আলাইকুম ভাই, আপনার ছাগল কয়টা? 7টা। আপনি ব্যাপারই না বিক্রি করেন? জিরো বুঝছি। কটা নিয়ে আসছে? 7টা। এই 7টা এগুলাই? এটার প্রাইস কেমন করবো? 20,000। 20,000। সবগুলো কি একই রেট নাকি এক একটা এক এক দাম? ওটা রেট বেশি কতটা? এটা কত? 2-3,000 বেশি করে 22-23। 22, 23, 25 এরকমই তো। 22-23। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলটির দাম আছে 20,000, এটা 22,000। এই তো বেঁচে কিনা হয় না, এই তো যাই হোক। কত হলে ছেড়ে দিবেন এটা? 17-18 হলে ছেড়ে দিবেন। তো ভিউয়ার্স, এটা 17-18 হলে ছেড়ে দেওয়া হবে। আর এটা মনে করেন 16,000। 16,000। এগুলো তো খাসি না? সব খাসি। খাসি। এই পর্যন্ত বিক্রি হয়েছে একটাও? একটা হয়েছে। কত বিক্রি করছেন? 17,000। 18 কয়া দিছে, মানে এর ভিতরে 17-18 মানে এর ভিতরে চলতে এটা দিতে যায় 500 এদিকে আর কি। দোনোটা হ্যাঁ সব দিয়ে দিব। মিলিয়ে দিয়ে বয় এটা কেউ জানে না।